দেবী বলে তুমি প্রণাম করতে চলেছ, আমি যে তোমার সেই দেবী নয় চাঁদ। বললে তুমি আমার আরাধ্যা দেবী মা ভবানী নও। না চাঁদ, গভীর ঋষিতে কে হতে পারে, কে হতে পারে কে? তোমার কৃপায় এক এক করে 14 ডিঙ্গা ধনে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তুমি আর অন্য কোন দেবী হতে পারো না মা, ধন দায়িনী মা লক্ষ্মী দেবী না। না চাঁদ, তোমার সেই লক্ষ্মী দেবী আমি নই। মা লক্ষ্মীও নয়, তবে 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 বুদ্ধি দায়িনী মা সরস্বতী, সেহ না চাঁদ। শক্তি দায়িনী মা ভদ্রকালী, না চাঁদ। তবে কোন দেবী বল প্রকাশ করি। চাঁদ, কে? চিনিতে না পারলি নারীর কণ্ঠস্বর। নারীর কণ্ঠস্বরে চিনিতে আমি চিরতরে বৈরি। কে তুমি? দাও তোমার আত্মপরিচয়। চাঁদ, যদি মামা আত্মপরিচয় তোমায় দেয়, তুমি দেবী মা বলে আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি তুলি। সত্যই যদি তুমি দেবী হয়ে থাকো, তবে কথা দিলাম এই মধুকর ডিঙ্গাই বসে কথা দিলাম আমি সাজিয়ে দেবো তোমার রাঙা চরণ। তবে বলো কোন দেবী তুমি? তবে শ্রবণী করো চাঁদ, বলো। অন্য কেউ নয়, আমি শিবী নন্দিনী, শিবনন্দিনী, পাতালী বাসিনী, পাতাল বাসিনী, নাগের জননী, নাগের জননী, দেবী ত্রিনয়নী, ত্রিনয়নী, মনুষ্যা চাঁদ। এসেছি বহু আশা করে এই কালীদহের কোলে, চলে যাচ্ছে বাণিজ্য সমাধানই করে। 14 খানে ডেঙ্গাকে নিয়ে রাত্র নিয়ে, তাই তো এই শুভ দিনে দাও তুমি একটিবার মা বলে আমার চরণে পুষ্প তুলে যাও। পুষ্প পূর্বে বলেছি যেই হস্তে পুজি হবে দেব সুলভনে, সেই হস্তে না পুজিব ব্যাখ্যাতে কানে। তবে শুনে রেখো চাঁদ, তুমি আমার এই বাড়ি যেই হস্তে পুজো তুমি দেব সুলভনী, সে হস্তে পুজো নেবে শিবের নন্দিনী। পুজো যদি নিতে হয় আয় কানে আয়, একবার তুই আমার সম্মুখে আয়, আজ আমি তোর পুজোর সাথে লুকিয়ে দেবো। পারি না চাঁদ, পারি না। রয়েছে তোমার আমার মাথা দেবার হেতাল দোষটি, সেই হেতাল দোষটি দেখেছে আমার বড়ই ভয় হয় চাঁদ। এ হেতাল দেখে বড় ভয়, তাই না? হেতালকে আমি দূরে সরিয়ে দিলাম। এবার তাই বড় খারাপ কর, দেখতে চাই আমি তোর মন ভোলানো। বেশ তাই দেখো তুমি আমার মন ভোলানো রূপ। যতবার দেখেছি কালী তোকে, ততবার দেখেছি তোর ছায়া রূপ। আমি তোর কায়া রূপ দেখতে চাই। দেখা দে, দেখা দে কালী, দেখা দে, দেখা। এই না বড় দেবী।
সুন্দর রূপ তো তবে কেন দেবো না? দেবো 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 কালি দেবো। তবে দাও চাঁদ, তোর রাঙা চরণে আমি দেবো পুষ্পাঞ্জলি। তবে বিলম্ব কেন চাঁদ? তুই হাত প্রসারিত কর, সাজিয়ে দেবো তোর রাঙা চরণ। কোথায় মাল্যবাসীগণ, আজ আমি বড় আনন্দে রয়েছি। সবাই শাক বাজাও, উলু দাও, জয়ধ্বনি দাও, জয়ধ্বনি দাও। আমি দেবো কানের পুজো দাও। কি করলে চাঁদ তুমি? কি করলে চাঁদ? পুজোর বিনয়ে তুমি দিলাম সেই পথের ধুলো। ধুলোই মিশিয়ে দেব চাঁদ তোমার সেই গর্ব অহংকারকে। দূরে কেন, কাছে হয়, কাছে হয় কালি, কাছে হয়। শোন কালি শোন, একবার শুধু একবার যদি ধরতে পাই এই হাতের মুঠাতে, শান্ত সমাধি দেব এই মধুকর ডিঙ্গ। ওই চাঁদ, চিনলি না চাঁদ তুমি আজ মনসার আরতি। বংশীতে তোমার আমি না রাগিব বাতি। গোটা কয়েক সর্প নিয়ে চাঁদের সঙ্গে তর্ক, ক্ষমতা নাহি তোর, বাক্য মাত্র সর। আমার মাধ্যমে করতে চাস ভক্তে পূজার প্রচার। এই আত্মা কোনোদিনও পূর্ণ হবে না। পুজো নামে ওই চাঁদ দেবাদি মহাদেব তাহার কুমারী। ত্রিভুবনে পুজো চাঁদ তুমি বিশ্ব হরি। এটাই সম্ভব চাঁদ, অসম্ভব। এখনো বুঝছে বলি চাঁদ, যদি তুমি আমার জানি পুষ্পাঞ্জলি দাও, যদি তোমার ক্ষয় ক্ষতি করেছে আমি ফিরিয়ে দেবো চাঁদ। চাই না, চাই না তোর দয়ার পাত্র হতে। এই গাড়ি শোন শোন, কি চাঁদ? দেখেছি দেখেছি, যখন তোর রূপ দেখতে গেছি আমি দেখলাম কি জানিস? কি চাঁদ? তোর মুখমণ্ডলটা যেন দেখে মনে হলো চ্যাং মাছের মাথার মতো। তাই তোর নাম দিলাম আমি চ্যাং। আরে দেখেছি যখন তোর নয়ন ভালোভাবে দেখতে গেলাম, দেখলাম তোর নয়ন, তোর একটা চোখ অন্ধ, তোর একটা চোখ কানা। তাই আমি তোকে কি বলি জানিস? কালি কালি কালি। কোটিশ্বরের পুত্র তুমি, নামে চন্দ্রধর। সামান্য মর্তের মানব হয়ে এই শিবচন্দ্রী পাতাল বাসের সঙ্গে করিয়াছ কঠোর প্রতিজ্ঞা করেছে। শোন কালি শোন, মরিয়া পচিয়া গলিয়া যদি আমি চাই না সতন, তথাপি না দেব তোর রাঙা চরণে ভুল জল। বিনিময়ে কিনবো জানে শুধু লালছো না, শুধু বলবো না, দেব মুখ ভরা ওরে সদাগর তেরে পুষ্প তোকে মঙ্গল হই বেতমা। আমার মঙ্গল। হ্যাঁ চাঁদ, যদি তুমি আমার পুজো করো এই কালে দহের করে তোমার মঙ্গল হবে চাঁদ। তাই না মঙ্গল? ওরে সদাগর তেরে পুষ্প মঙ্গল হইবে তোমার। ওরে সদাগর তেরে পুষ্প মঙ্গল হইবে তোমার। যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা।
যদি করো আমার পুজো ফিরিয়ে দেব 6টি পুত্র যদি করো আমার পুজো দেব তোমার মহাজ্ঞান যদি করো আমার পুজো দেব তোমার 6টি পুত্র যদি করো আমার পুজো দেব তোমার মহাজ্ঞান দাও দাও ওরে সদাগর তেরে পুষ্প যা মঙ্গল হইতে তোমার দাও তুমি পুজো দাও দিয়েছিলাম তোমার ঘর বুঝি বাড়ি তোমার মন কেড়ে নেব ওরে চাপ তোমার অহংকার দিয়েছিলাম তোমার ঘর বুঝি বাড়ি তোমার মন কেড়ে নেব ওরে চাপ তোমার অহংকার দাও চল তুমি তোমার ভক্ত দাও ওরে সদাগর তেরে পুষ্প যায় মঙ্গল হইবে তোমার দাও চল তুমি তোমার মতো দাও চল ভক্ত দাও বহু আশা করে এসেছিলাম তোমার নিকটে ভেবেছিলাম তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে তার বিনিময়ে তুমি করলে অপমানিত করলে প্রতিকায় কাল দহের করে তোমার এক এক করে 14 সাগরে চলে আমি তলিয়ে দেব শোন কালী শোন এই কালী দহের জল রয়েছে 13টা আর আমি ইন্দ্র নির্মাণ করেছি 14টা কি করে দমন করবে আমার মধুকর দেখে হয়তো তোর জানা নেই চাঁদ আমি অসম্ভবকে সম্ভব করতে পারি শুধু তাই নয় ভিখারির ভেষ ধারণ করিয়ে শ্মশানের বস্ত্র পরিধান করিয়ে তোমার নগর নগর আমি ভিক্ষে করাবো চাঁদ বললাম কঠোর প্রতিজ্ঞা দাঁড়া আজ এই মুহূর্তে আমি দেবো তোর নাগ দেবী যাবে এক ছবলে মৃত্যুতে বরণ করে মর্তের মানব সে আবার দেবী অক্ষর নয় সে যদি দেবী হয় তবে তার নাগের ছবলে কেন মৃত্যুতে বরণ করে সে তো রাক্ষসিনী সে তো ডাইনি একটা ডাইনি হয়ে আমার কাছে আসে পুজোর তরে কখনো দেব না মাল্লা মাঝিগণ প্রভাত হয়েছে ওই তো দেখা যায় সম্মুখে কালীদহ সুন্দর ভাবে বৈঠা ধরো আর কালীদহ পেরোলে পৌঁছে যাবো আমাদের চম্পক নগর এগিয়ে চলো মাঝি ভাই এগিয়ে চলো আর উচ্চ স্বরে বলো জয় মা ভবানীর জয় জয় শিব সম্ভব কি করবো আমি প্রতিজ্ঞা করেছি কালীদহের করে তার এক এক করে 14 ডিঙ্গাকে করবো আমি জলে মগ্ন তবে কি করবো না না মনে পড়েছে
মনে পড়েছে আমার দিন নেতার কথা। বিলম্ব নয়, এই মুহূর্তে দিদি নেতাকে করবো স্মরণ। সে আমায় যুক্তি বলে দেবে। কোথায় দিদি? পদ্মাবতী, তবু চরণে প্রণাম দিদি গো। আশীর্বাদ করি বিশ্বমাজারে বিশ্ব পূজিত হও। যুক্তি দাহ ও গো দিদি, তুমি যুক্তি অধিকারী, কেমন করে পাবো পুজো বলো না গো দিদি। যুক্তি দাহ ও গো দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী, এমন করে পাবো পুজো বলো না গো দিদি। কেমন করে পাবো পুজো বলো না গো দিদি। চরণ ধরে বলি দিদি, চরণ ধরে বলি দিদি, বলি যে তোমারে কেমন করে পাবো পুজো জানবানি আরো ঘরে। কেমন করে পাবো পুজো জানবানি আরো ঘরে। নিশ্চয়ই পারি পদ্মা, আমি রয়েছি। আগে মারলাম 6টি পুত্র, আগে মারলাম 6টি পুত্র, তারপরে ধনন্তরী, তথাপি না দিদিও গো পুজো দেয় আমারে, তথাপি না পুজো দেয় গো চরণে আমারে। ওই না যুক্তি দেব ও দেবী, যুক্তি দেব ও দেবী, যুক্তির অধিকারী, আমার যুক্তিতে পুজো পাবি জল বিশরী, আমার যুক্তিতে পুজো পাবি জল বিশরী। দিদি হ্যাঁ পদ্মা, মাসে 13 পূজা, 12 মাসে 13 পূজা, স্বর্গ দেবী মা। আমি হেন শিল্পকোনা পারে পারে যায়, আমি হেন শিল্পকোনা ছাড়ে পারে যায়। দিদি গো, পদ্মা, প্রতিজ্ঞা করেছে সেই কালীদহের কুলে চন্দ্রধারে এক এক করে 14খানা ডিঙ্গাকে করবো জলে মগ্ন। কিন্তু কি করে দিদি, আমি যে নিরুপায়। এই মুহূর্তে পবনদেবকে স্মরণ করে কালীধরকে প্রেম পাঠিয়ে দেবে, তারপরে পিতার কাছে ছুটে যাও পদ্মা। বেশ, আশীর্বাদ করো দিদি গো। আশীর্বাদ করি তুই যেন বিশ্বমাজারে বিশ্ব পূজিত হস। পেয়েছি
দিদি নেতা আমায় যুক্তি বলে দিয়েছে, আর বিলম্ব নয়, এই মুহূর্তে 64 মেঘ মেঘিনীকে স্মরণ করে বর্ষণ করাবো সেই কালীদহের কুলে। তারই পূর্বে পবন পুত্র হনুমানকে স্মরণ করে পাঠের বসে কালীদহের কুলে তারে মধুকর ডিঙ্গা করিবার জলে মগ্ন। ভালোবাসিগণ, চলো সুন্দরভাবে আর একটু গেলেই আমরা কালীদহ পেরিয়ে যাব। হ্যাঁ চলো চলেন। একে চলো, উচ্চ স্বরে বলো জয় জয় মা ভবানীর জয়। এই তো এই কোথায় 64 মেঘ মেঘিনী, কোথায় শিলা বৃষ্টি, নদীর জল তোমরা কর্ত করে দাও, সেই কালীদহের কুলে তোমরা বর্ষণী করো। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে যেন অন্ধকার হয়ে ভালোবাসিগণ, এক এক করে ডুবে গেল আমার 13 ডিঙ্গা। শুধু বেঁচে রয়েছে আমার এই মধুকর ডিঙ্গা। এই মধুকর ডিঙ্গাকে আমায় রক্ষা করতে হবে। এসো এসো ভালোবাসিগণ, সকলে মিলে আমরা মা ভবানীর শরণাপন্ন হয়। ওগো মা, ওগো মা, এই কালীদহে আজ পড়েছি মাগো মহা বিপদে। দেখা দাও, দেখা দাও মা, দেখা দাও। তুমি ছুটে এসো মা, এসে দিয়ে রক্ষা করো আমার মধুকর ডিঙ্গাকে। ওগো মা, এসো মা, এসো মা, এসো মা দুর্গা, এসো মা।